তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে এই যে অনলাইন আছে মানে ট্রেনের যে অনলাইন টিকিট কিভাবে আমরা বুকিং করে রাখবো আগের থেকেই। তো ট্রেনে যে অনলাইনের বুকিং যে ওদের একটা নিজস্ব যে একটা অ্যাপ ছিল, এটা কিন্তু এখন আর মানে কাজ হয় না। এটা এখন ওরা সার্ভার ডাউন করে দিছে, মানে বন্ধ করে দিছে। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে ইন্ট্রোডিউস করাই দেব, তা হচ্ছে কিভাবে আপনারা মানে খুবই মানে 5 দিন আগে, সর্বোচ্চ 5 দিন আগে থেকে কিভাবে আপনারা ট্রেনের টিকিট কেটে রাখবেন, সেটা এসি হোক নন এসি হোক শোভন চেয়ার হোক। তো আবার অনেকেই কিন্তু জানেন না যে এটা দিয়ে মানে মানে পেমেন্টটা নেই কীভাবে। এটা পেমেন্টের জন্য আছে বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে কিন্তু এটা পেমেন্ট রিসিভ করে। তো আমাদের যে অ্যাপসটি আছে এটি কিন্তু আমাদের প্লে স্টোরে, তারপর হচ্ছে অ্যাপ স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সবার প্রথম আমাদেরকে আমাদের যেই প্লে স্টোর আছে এটাতে আমরা ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পর আপনার যে উপরে সার্চ বার দেখতেছেন, এটার মধ্যে আপনার ক্লিক করে রাখবেন রেল সেবা নামক একটি লিখবেন। রেল সেবা লিখে সার্চ করার পরেই কিন্তু আপনার নিচে দেখতে পারবেন একটি রেল সেবা নামক একটি মানে একদম নিচের দিকে আসলে এই লোগোটাতে আপনারা ক্লিক করে মানে এই লোগোটা খুঁজে বের করবেন। তো এটা কিন্তু মানে যেটা সার্ভার ডাউন করে দিছে এটারই কিন্তু একটা লোগো, কিন্তু এটাকে মানে বিপরীত করে কিন্তু এটা বানানো হয়েছে। তো ভিডিও স্বল্পতার জন্য আমি আগের থেকেই কিন্তু এটি ডাউনলোড করে ফেলেছি। তো এখন আমাদেরকে দ্বিতীয় যে কাজটি হচ্ছে এটি হচ্ছে তারপর এটির ভিতরে কিন্তু আমাদের ঢুকতে হবে। ঢোকার পরেই কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হয় কিভাবে তা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। আপনারা যে একটা 3 ডট আইকন আছে, এই যে দেখেন 3 ডট, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে রেজিস্ট্রেট নামক যে 3 নম্বরের অপশন আছে রেজিস্ট্রেট, এই রেজিস্ট্রেটে আপনারা ক্লিক করবেন। যেমন সাপোজ মনে করেন আমি রেজিস্ট্রেটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা ফুল নেম দিবেন। সাপোজ মনে করেন আমি লিখলাম এমডি, সাপোজ মনে করেন আমি এমডি সানি রাখলাম। তারপর আপনাদের ইমেল অ্যাড্রেস দিবেন। আপনারা যেই ইমেলে মানে কাজ করেন, মানে ইমেল যেটা, এত কথা বলা দরকার নেই, ইমেল যেটা মানে আপনার খোলা আছে, মানে যে ইমেলটা আপনার এখনো সরাসরি এখনো চালু আছে এটাই দিবেন। কারণ হচ্ছে ওই ইমেলের মধ্যেই কিন্তু টিকেটের মানে যে একটা মাস্টার কপি আছে এটা কিন্তু দিবে ওরা। তো আমি সাপোজ মনে করেন আমি একটা ইমেল দিয়ে দিলাম। সাপোজ মনে করেন আমি একটা ইমেল দিয়ে দিলাম। তারপর ইমেল দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে মানে এখানে একটা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। সাপোজ মনে করেন আমার মোবাইল নাম্বারটা দিলাম। সাপোজ মনে করেন আমার মোবাইল নাম্বারটা দিলাম। এখন হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার। এখন এখানে কিন্তু আপনার উপরে যে নাম্বারটা দিচ্ছেন এটাও কিন্তু এখানে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে যে ইন্টার পাসওয়ার্ড আছে, যে এখানে পাসওয়ার্ড দিবেন। তারপর আবার এইখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এটাও কিন্তু আবার এখানে দিবেন। তারপর আপনারা এখানে সিলেক্ট করবেন কি আপনার কি এনআইডি কার্ড দিয়ে মানে এনআইডি কার্ড দিয়ে খুলবেন নাকি ডেট অফ বার্থ দিয়ে খুলবেন। সাপোজ মনে করেন আমি আমি আগে উপরের ধাপগুলো এগিয়ে আসি। হ্যাঁ, আরেকটা কথা বলে নেওয়া ভালো, আপনারা যে ইন্টার যে পাসওয়ার্ড আছে এটা কিন্তু আপনারা প্রথমে একটি লেটার দিবেন ছোট হাতের অথবা বড় হাতে। তারপর আপনারা মানে যা কিছু সংখ্যা দিবেন, পরে আবার একটি লেটার দিবেন। ঠিক আছে, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এটা কিন্তু এখানেও দিবেন। তারপর আবার মনে করেন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, যেমন এখানে সিলেক্ট করবেন ডেট অফ সার্টিফিকেট নাকি এনআইডি।
সাপোজ মনে করেন আমি ডেট অফ সার্টিফিকেট দিলাম, তারপর ডেট অফ সার্টিফিকেটের যে একটা নাম্বার আছে এটা কিন্তু আপনারা এই যে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে পোস্ট কোড যাবে। পোস্ট কোড মানে হচ্ছে আপনারা মানে পোস্ট অফিসের কোড। এটা মানে যারা একটা কথা বলে নেই, যারা মিরপুরের ভিতরে আছেন, আমার তো বাসা হচ্ছে মিরপুর 2 নাম্বার, যারা মিরপুরের ভিতরে আছেন তাদের পোস্ট কোড হচ্ছে 1216। তো সাপোজ মনে করেন আমি 1216 দিলাম। তারপর আপনার একটা অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেসটা কিন্তু শুধু ঢাকা লিখে দিলে হবে না, দেখবেন মানে ফুল অ্যাড্রেস দিবেন আপনাদের, ঢাকা মিরপুর 2। মনে করেন আমি এতটুকু দিলাম, আর কিছু দেওয়ার কিন্তু দরকার হচ্ছে না। এতটুকু দেওয়ার পরে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন যাবে, মোবাইলে একটি ওটিপি আসবে। এটা আপনার বাসায় দিলে অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার তো একটি রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি আর রেজিস্ট্রেশন করে দেখালাম না। এখন আমরা সরাসরি মূল টপিকে চলে যাব। এখন কিন্তু আপনারা যেই রেজিস্ট্রেশন করছেন এটা দিয়ে কিন্তু আপনার এখানে লগ ইন করতে হবে। যেমন আমি আমার লগ ইন করবো, আমি যেই রেজিস্ট্রেশন করছিলাম যেই নাম্বার দিয়ে, এটা কিন্তু আমাকে লগ ইন করতে হবে। সাপোজ মনে করেন আমি এখানে দিলাম আমার যে একটি মানে আমাদের যে একটি কোড আছে, এটি কিন্তু আমরা এখানে দিব। আমি কিন্তু আমার কোডটি কিন্তু মানে পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখন আমাদের কাজ কিন্তু এখন এগিয়ে গেছে। তো আমরা এখন ফ্রম স্টেশন মানে আপনি যে স্টেশন থেকে যাবেন এখানে ফ্রম স্টেশন দিবেন। দেওয়ার পরে টু স্টেশন দিবেন, মানে যেখানে যে মানে ফ্রম স্টেশন মানে হচ্ছে মানে যেখান থেকে আপনারা মানে ট্রেনে উঠবেন, আর টু স্টেশন হচ্ছে মানে আপনার যেখান থেকে নামবেন। তারপর হচ্ছে পিক মানে একটা ডেট সিলেক্ট করতে বলবে, যেমন এখানে ডেটটা সিলেক্ট করবেন আপনারা, তারপর ক্লাস সিলেক্ট করবেন। দেখেন আমি দেখাচ্ছি। সাপোজ মনে করেন আপনারা যারা ঢাকা আছেন, ঢাকা কিন্তু 2টা স্টেশন, এক হচ্ছে বিমানবন্দর, 2 হচ্ছে কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশন। তো আমরা যখন বিমানবন্দর থেকে উঠবো, সাপোজ মনে করেন আমরা বিমানবন্দর দিব। বিমানবন্দর দেওয়ার পরে এখানে মনে করেন আমরা কিন্তু যেখানে যাব, সাপোজ মনে করেন আমি কসবা দিলাম। কসবা দেওয়ার পর আপনার পিং ডেট, এই যে দেখেন এখানে কিন্তু 5 দিন আগের থেকে মানে ট্রেনের টিকিট বুকিং করা যায়। তো আমি সাপোজ মনে করেন আমি 18 তারিখের দিলাম। 18 তারিখে দেওয়ার পরে বলবে চুজ ক্লাস সিলেক্ট করতে বলবে। সাপোজ মনে করেন আমি এসি ক্লাসটাই দিলাম, এসি বি। তারপর ফাইন টিকিট যে নিচের অপশনটি আছে, এটি কিন্তু আপনারা ফাইন টিকিটে ক্লিক করলে কিন্তু এখানে আপনার ট্রেনের নাম আসবে, মানে ওই দিন যে ট্রেনটা যাবে। ওই দিন কিন্তু 2টা ট্রেনই কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এসটিআর মানে নন এসি বগি, আর একটা হচ্ছে আরেকটা এখানে নামটা শো করতেছে না। সাপোজ মনে করেন আপনার যেটার মধ্যে যেতে ইচ্ছা, মনে করেন একটা টিকিট হচ্ছে 290 টাকা, আর একটা হচ্ছে 175 টাকা। সাপোজ মনে করেন আমি 175 টাকাটা কিন্তু সিলেক্ট করব। বিইউ সিট যে একটি অপশন আছে নিচে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। বিইউ সিটে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু দেখেন, এই যে দেখেন এখন হচ্ছে মূল কথা, এখানে হচ্ছে এই ঝ বগি, এটা হচ্ছে যে এই যে ঝ বগি, আপনি এখান থেকে ক্লিক করলেও কিন্তু আপনারা জ টি দ টু মানে এগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন। এখন হচ্ছে আসল কথা, এই যে দেখেন কতগুলো যে সাদা সাদা যে অপশন আছে, এই যে সাদা সাদা যে অপশন আছে এগুলোই কিন্তু সিট খালি আছে, আর বাকিগুলো কিন্তু সিট খালি নেই। এই যে দেখেন নিচে কিন্তু ডিটেলসে লেখা আছে। তো এটার মধ্যে আপনারা ক্লিক করে এই যে দেখেন আমার কিন্তু একটা সিট বুকিং হয়ে যাচ্ছে, আর একটা সিট আর একটা সিট। সাপোজ আমি 3টা সিট নিলাম। নেওয়ার পরে একটু নিচের দিকে আসার পরে হচ্ছে পারচেসে ক্লিক করবেন। এখন হচ্ছে মূল ইয়াটা চলে আসছে আমাদের কাছে। পারচেসে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে সবকিছু ওকে করে নেবেন।
আপনাদের সাথে যদি চিলড্রেন অথবা বাচ্চা থাকে তাহলে আপনার চিলড্রেন সিলেক্ট করে মানে কতজন বাচ্চা আছে এটা কিন্তু আপনার সিলেক্ট করে দিতে পারেন। আপনারা সাপোজ মনে করেন আমি যখন আপনাদেরকে দিয়ে দেখাবো তাই চিলড্রেন আমি সিলেক্ট করলাম না, চিলড্রেন উপরে আপনার সিলেক্ট করে আপনার নিচে নাম দিয়ে তারপর মানে ওই নাম মানে ওই বাচ্চার নাম দিবেন। এগুলো না দিলেও সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা ঠিক রাখবেন, কারণ হচ্ছে ওই ইমেলেই কিন্তু মানে ইয়াটা আসবে। এখন দেখেন এখানে কিন্তু লেখা আছে টোটাল মানে টিকিটের প্রাইসটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে সার্ভিস চার্জ মনে রাখছে মাত্র 60 টাকা। তো আপনারা মানে রাজি থাকলে আপনার বিকাশ সিলেক্ট করে তারপর হচ্ছে কনফার্ম পারচেসে ক্লিক করবেন। কনফার্ম পারচেসে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট নিতে বলবে, মানে কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে মানে এই মানে যে আপনাদের নাম্বার আছে এটার মধ্যে কিন্তু আপনারা এখানে নাম্বারটি দিবেন। তারপর নাম্বারটি দেওয়ার পরে কিন্তু ওই নাম্বারে কিন্তু ওটিপি যাবে না, ওই নাম্বারে ওটিপি যাওয়ার পরে আপনারা ওই ওটিপিটি এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনাদের এখান থেকে কিন্তু কোড চাবে। কোড চাইলে আপনারা কোডটা কিন্তু মানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পরে আপনারা মানে পিন কোড যেটি আছে এটি কিন্তু দিয়ে দেওয়ার পরে আপনার কনফার্মে ক্লিক করলে কিন্তু ওরা অটোমেটিকই 530 টাকা কেটে নেবে। তো ভিউয়ার্স ভিডিওটি এই পর্যন্তই। হ্যাঁ, আরেকটা কথা বলে নেওয়াই ভালো, এখানে যারা যারা চাচ্ছেন মানে এখন পারচেস করবেন না, মানে আগে থেকে কিনে রাখবেন। যারা অনেক সময় কিন্তু এই সার্ভারে কিন্তু ডিস্টার্ব নেই, তখন এই যে নিচে যে কোডটি আছে এটি কিন্তু বিকাশের দোকানে যে এই কোডটি দিলে এত টাকা পাঠাই দিলে কিন্তু আপনাদের টিকিটটি কনফার্ম হয়ে যাবে। তো আবার যারা এখান থেকে কিনতে যাচ্ছেন অথবা এভাবে মানে বিকাশের টাকাটা মানে টাকাটা দিতে যাচ্ছেন, তারা আপনারা কিভাবে টিকিটটা পাবেন? আপনারা যে একটা ইমেল দিয়েছেন এই ইমেলে কিন্তু আপনাদের একটা মেল চলে আসবে। মেলে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখবেন একটা মাস্টার কপি চলে আসছে। এই কপিটা কিন্তু যে স্টেশনে দেখাইলেই হবে, মানে আপনাদের লাইনে থাকতে হবে না, আপনাদের দেখাইলেই আপনাদেরকে টিকিট দেখাই দেবে। আর নাহলে ট্রেনের ভিতরে যারা টিটি মানে যারা টিকিট কাটে তাদেরকেও কিন্তু দেখায়, মানে তাদেরকেও বললো মানে ওই মাস্টার কপি দেখাইলে কিন্তু হয়ে যাবে। তবে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছেও কিন্তু ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।